হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অল স্মার্ট বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ওয়ালটনের 15 সিএফটি মডেলের কয়েকটি ফ্রিজ। তো এটি 60% ডিপ এবং 40% নর্মাল। এছাড়াও আরও যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে ডিটেলস আপনাদের বলবো। তো সাথে আছি আমি আমির হোসেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মডেলের তিনটি ফ্রিজ, খুবই সুন্দর কালার, ডিজাইন এবং কোয়ালিটি ফুল প্রত্যেকটি ফ্রিজ। তো বন্ধুরা, আপনারা যারা ফ্রিজ কিনে প্রতারিত হন, আশা করছি ভিডিওটি দেখলে আপনারা ফ্রিজ কিনে প্রতারিত হবেন না। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে ওয়ালটনে চলছে ক্যাশ ভাউচার অফার। আপনি একটি ফ্রিজ কিনে সর্বনিম্ন 400 টাকার ভাউচার থেকে সর্বোচ্চ 500% পর্যন্ত ক্যাশ ভাউচার পাওয়ার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে কিছু ডিসকাউন্ট তো আপনার জন্য থাকছেই, এবং পাশাপাশি আপনি চাইলে ফ্রিজগুলো কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা লিখিত শোরুমে যোগাযোগ করবেন এবং ডিটেলস জেনে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রথমেই যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি 15 সিএফটি মডেলের একটি ফ্রিজ, 60% ডিপ। দেখতে পাচ্ছেন অনেক জায়গা, যাদের ডিপের অংশ বেশি প্রয়োজন হয় তারা ফ্রিজটি চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন একটি আইস ট্রে রয়েছে, পাশাপাশি বক্স রয়েছে। বক্সে অনেক স্পেস। যারা মাছ মাংস বেশি ফ্রিজে রাখতে চান তারা এই ফ্রিজটি চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন 4টা বক্স রয়েছে এবং 4টা বক্সই অনেক জায়গা। তো বন্ধুরা, নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন। নর্মালে দেখতে পাচ্ছেন যে উপরে 3টি তাক রয়েছে, যদিও নর্মালটি 40%, তাও অনেক স্পেস ভিতরে। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এই তাকগুলো আপ ডাউন করে রাখতে পারবেন। একটি আইস ট্রে রয়েছে, একটি আইস পরিষ্কার করার জন্য একটি স্পুন রয়েছে দেখতে পাচ্ছেন, এবং একটি ভেজিটেবল বক্স রয়েছে। এবং ফ্রন্টে দেখতে পাচ্ছেন ডিম রাখার জন্য একটি লেয়ার, এবং পাশাপাশি মিনারেল ড্রিঙ্কস, বেভারেজ ও মেডিসিন জাতীয় পণ্য রাখার জন্য 3টি লেয়ার রয়েছে। তো আপনারা বন্ধুরা ফুল ডিপ এবং ফুল নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন। অনেক স্পেস। যারা মিডিয়ামের মধ্যে কিনতে চাচ্ছেন তারা এই ফ্রিজটি চুজ করতে পারেন। এটি একটি জিডি এক্সএক্স মডেলের ফ্রিজ। দেখতে পাচ্ছেন ওপেন এবং ক্লোজ করার যে জায়গাটা সাইড থেকে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের আবরণ দেয়া আছে। তো ফুল ইনফরমেশনগুলো দেখে আসি। দেখতে পাচ্ছেন 5 স্টার রেটিং দেয়া, যত বেশি স্টার তত বেশি ফ্রিকোয়েন্সি এবং বিদ্যুৎ সাশ্রয়ী। কম্প্রেসর পেয়ে যাচ্ছেন 12 বছরের গ্যারান্টি। ফুল ইনফরমেশন দেখতে পাচ্ছেন WFB2E40301 মডেলের একটি ফ্রিজ, এবং এটাতে দেখতে পাচ্ছেন R600A গ্যাস ব্যবহার করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার এবং 258 লিটার গ্রোস ভলিউম, এবং নেট ভলিউম দেখতে পাচ্ছেন 254 লিটার। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেটেড ভোল্টেজ ডিজাইনে 220 থেকে 240 ভোল্টে চলতে সক্ষম। পাশাপাশি দেখতে পাচ্ছেন ন্যানো হেলথ কেয়ার রয়েছে, যেটা খাবার সতেজ থাকে, ব্যাকটেরিয়া জমে না এবং দুর্গন্ধ আসে না। ন্যানো হেলথ কেয়ার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট, যেটা মরিচা নিরোধক, কখনো মরিচা ধরবে না। ওয়াইড ভোল্টেজ ডিজাইনে দেখতে পাচ্ছেন 140 থেকে 260 ভোল্টেজ চলতে সক্ষম ফ্রিজটি, এবং এটি দেখতে পাচ্ছেন 100% কপার কন্ডেন্সার। তো 100% কপার কন্ডেন্সার ফ্রিজের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি ব্যবহার করা হলে ফ্রিজটি 20 থেকে 30 বছর স্থায়ী হয়, এবং কপার কন্ডেন্সার ব্যবহার ফলে বিদ্যুৎ সাশ্রয় হয়, এবং লোহার চেয়ে 8 গুণ বেশি তাপ পরিবহন ক্ষমতা থাকে। তো দেখতে পাচ্ছেন কপার কন্ডেন্সারের অনেক সুবিধা। অবশ্যই আপনারা ডিটেলসটা একটু পড়ে নেবেন।
কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়নি, প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার। তো ফুল ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কালারটাও সুন্দর। তো WFB24GDXX মডেলের ফ্রিজটি পেয়ে যাচ্ছেন 29,650 টাকায়। তো বন্ধুরা, এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন আপনারা 29,650 টাকায়। তো নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেম মডেল বাট ডিজাইন ভিন্ন। তো ডিজাইন ভিন্নতার কারণে এর প্রাইসটাও বেশি এবং কম, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমেই এর ডিপের অংশটি দেখে আসবো। দেখতে পাচ্ছেন এর যে প্রথমেই ওপেন এবং ক্লোজ করার যে সিস্টেম সেটি দেখতে পাচ্ছেন। এই যে ফুল গ্লাস, এটাতে কোনো বাড়তি প্লাস্টিক দেয়া নেই সামনে। তো এই ফুল গ্লাস এবং এই ডিজাইনের জন্য ফ্রিজটির রেটটাও একটু বেশি। দেখতে পাচ্ছেন 60% ডিপ, উপরে আইস ট্রে দেখতে পাচ্ছেন, বক্স দেখতে পাচ্ছেন, অনেক স্পেস। তো বন্ধুরা, এই ফ্রিজগুলোর সব থেকে বিশেষ সুবিধা হলো আপনি চাইলে এই বক্সগুলো খুলে ইউজ করতে পারবেন। চাইলে যদি আপনার বক্সগুলো প্রয়োজন না হয় তো বক্সগুলো আপনি খুলে রাখতে পারেন। তো বন্ধুরা, নর্মাল অংশটি দেখব। নর্মালও দেখতে পাচ্ছেন 40% নর্মাল, বাট অনেক জায়গা, 3টি তাক রয়েছে, একটি আইস ট্রে, একটি স্পুন এবং ভেজিটেবল বক্স। সেম প্রত্যেকটা 3টি যে ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেম মডেল, বাট কালার ভিন্ন এবং ডিজাইন ভিন্ন। তো এই ডিজাইন ভিন্ন হওয়ার কারণে রেটটা বেশি কম হয়। তো আপনারা অনেকেই বুঝতে পারেন না। ফুল ডিপ এবং ফুল নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন। তো আপনার ভিডিওটি দেখলে যখন আপনি ফ্রিজ কিনতে যাবেন তো অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ফ্রিজটার কত রেট বা কত কম বেশি হতে পারে। তো বন্ধুরা, ফুল ইনফরমেশন দেখতে পাচ্ছেন। সেম 5 স্টার রেটিং দেওয়া আছে, 12 বছরের গ্যারান্টি। WFB240301 মডেলের ফ্রিজটি R600A গ্যাস ব্যবহার করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার। প্রত্যেকটা টেকনোলজি সেম। এর আগে প্রথমে যে ফ্রিজটি আমি দেখিয়েছি এবং এটি সেম বাট ডিজাইন ভিন্ন। তো দেখতে পাচ্ছেন প্রাইসটি 31,400 টাকা। এই ডিজাইন ভিন্নতার কারণে এই ফ্রিজটির রেটটাও একটু বেশি, 31,400 টাকা WFB2E4। তো ডিজাইনের পার্থক্যটা দেখতে পাচ্ছেন, 29,650 টাকা প্রথম যেটি দেখিয়েছিলাম। তো এই ডিজাইনের পার্থক্যটা দেখতে পাচ্ছেন, এটির পাশে সাইড থেকে ওপেন করতে হয়, এটিরও সাইড থেকে, বাট একটু ডিজাইন ভিন্ন, যার জন্য রেটটাও একটু বেশি, 31,400 টাকা। তো বন্ধুরা, নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন সেম মডেল, বাট এটি GDEL মডেলের একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন। ফুল ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো প্রথমে আমি বলেছি বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বক্স খুলেও এই ফ্রিজটি ইউজ করতে পারবেন। বক্স খুলেও মাছ মাংস আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা একটি বাড়তি সুযোগ। তো নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন, তিনটি তাক, আইস ট্রে এবং ভেজিটেবল বক্স রয়েছে। ফ্রন্টে দেখতে পাচ্ছেন ডিম রাখার জন্য লেয়ার এবং বেভারেজ ও ড্রিঙ্কস, মেডিসিন রাখার জন্য 3টি লেয়ার রয়েছে। ফুল ডিপ এবং ফুল নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন, অনেক স্পেস। 15 সেফটি মডেলের একটি ফ্রিজ। দেখতে পাচ্ছেন 5 স্টার রেট দেওয়া আছে এটাতেও, 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি। ফুল ইনফরমেশন দেখতে পাচ্ছেন WFB2E40301।
আর 600 গ্যাস, এবং এটি 268 লিটার গড় ভলিউম, 254 লিটার নেট ভলিউম। তো বন্ধুরা, ফুল ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেম। তো এটার ওপেন এবং ক্লোজ করার যে সিস্টেম, ফ্রন্টে দেখতে পাচ্ছেন, ফ্রন্টে, এবং এর জন্য এটি GDEL মডেল। তো এই মডেল ভিন্নতা থাকার কারণে প্রাইসটা কিছুটা কম বেশি থাকে। দেখতে পাচ্ছেন সাইডে কোনো প্লাস্টিকের আবরণ দেয়া নেই, ফুল গ্লাস। তো এই ফ্রিজটি আপনারা পেয়ে যাচ্ছেন 30,900 টাকায়। 30,900 টাকায়। তো বন্ধুরা, আপনারা যারা কিস্তিতে ক্রয় করতে চান তারা অবশ্যই 2 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং 2 জন জিম্মাদার নিয়ে আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুমে গিয়ে ডিটেলস জেনে নেবেন, এবং কিস্তি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই এগুলো প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই ফ্রিজটি ব্যাক সাইডটা আমরা দেখব। তো বন্ধুরা, ব্যাক সাইডটি দেখানোর উদ্দেশ্য, আপনারা যখন কিনতে চান অনেকেই ব্যাক সাইডটা না দেখে ফ্রিজ চুজ করেন, পরবর্তীতে বলেন, অনেকেই বলে থাকে যে বাসায় ইঁদুরের প্রভাব আছে, বিভিন্ন পোকামাকড় আসা যাওয়া করে, তো তাতে সমস্যা হবে কিনা। তো বন্ধুরা, এই ফ্রিজটি ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা কভার দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কোনো ইঁদুর বা পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনা নেই, আপনি নিশ্চিন্তায় এটি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পাশাপাশি ব্যাক সাইডে আরো অনেকগুলো ইনফরমেশন দেয়া থাকে, দেখতে পাচ্ছেন একটি স্টিকার লাগানো আছে, ওয়ার্নিং দেয়া আছে এখানে কি কি এই ফ্রিজটিতে করা যাবে না। তো এই স্টিকারটি আপনারা দেখে নেবেন যখন আপনি ফ্রিজ কিনবেন, ডিটেলস দেখে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি স্টিকার দেয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা কত ওয়ার্ডের ফ্রিজ, কত কেজি, কি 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 গ্যাস ব্যবহার করা হয়েছে, কত লিটার, ডিটেলস এখানে দেয়া আছে, ব্যাক সাইডেও দেয়া আছে, প্লাস ফ্রন্টেও দেয়া আছে। তো আপনি অবশ্যই ব্যাক সাইড ফ্রন্ট সবগুলো দেখেই ফ্রিজটি কিনবেন। তো বন্ধুরা, এটি ওয়ালটনে আপনি এই ফ্রিজটি যে কোনো শোরুমে গিয়ে চাইলে কালেক্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো যাতে আরো নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।